স্ট্রেঞ্জার কোম্পানির PBT 701। দেখুন আমি মেশিনটিতে লাইন দিচ্ছি। দেখছেন বন্ধুরা, মেশিনটি লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে বিকট শব্দ হচ্ছে। মাস্টার ভলিউম, ব্যাস, মিড, ট্রিবল সব বন্ধ আছে, তারপরেও বিকট আওয়াজ হচ্ছে। দেখুন কিভাবে অ্যাম্পলিফায়ারটি ঠিক করা হচ্ছে। আমি এখন চাপাটা খুলে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আর আমার চ্যানেলটি দেখতে পাবেন। তো দেখতে থাকুন। আমি এখন সামনেটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমি চেক করব, কারণ যে আওয়াজটা আসছে ওটা ব্যাসটিবল যে বোর্ড আছে ওই বোর্ড থেকে আওয়াজটি আসছে। তো আমি ব্যাসটিবলের বোর্ডটাতে কাজ করব, সেই জন্য ওটা খুলে নিচ্ছি। ড্রাইভার বোর্ড থেকে যে অডিও সিগন্যালটি ব্যাসটিবল বোর্ডে দেওয়া হয়েছে, আমি এখন ওই ওয়্যারটিকে ডাইরেক্ট কানেকশন করে নেব, কেন ওই ওয়্যার থেকেও আওয়াজ আসতে পারে। আমি এখন ওই তারটিকে কেটে সুন্দর করে পয়েন্ট করে নেব। তারটি পয়েন্ট করা হয়ে গেছে। আমি এখন ব্যাসটিবল বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমি ট্রানজিস্টারগুলোকে চেঞ্জ করব। তো ট্রানজিস্টারগুলো এখন খুলে নিচ্ছি। ট্রানজিস্টারগুলো আছে BC 148। এই ট্রানজিস্টারগুলো আমি চেঞ্জ করে নতুন ট্রানজিস্টার লাগিয়ে দেব। ট্রানজিস্টারগুলো খুলে নিয়েছি। আমি এখন নতুন 148 ট্রানজিস্টার বোর্ডটিতে লাগিয়ে দেব। ট্রানজিস্টারগুলো লাগানো হয়ে গেছে, আমি এখন পয়েন্ট করে নিচ্ছি। ট্রানজিস্টারগুলো লাগিয়ে দিয়েছি। আমি এখন অ্যাম্পলিফায়ারটি সাউন্ড চেক করব। বন্ধুরা অ্যাম্পলিফায়ারটি ঠিক হয়ে গেছে। অ্যাম্পলিফায়ারটিতে আর কোনো বিকট আওয়াজ নেই, আওয়াজ খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো অ্যাম্পলিফায়ারটি এখন একদম ঠিক হয়ে গেছে।